আসসালামু আলাইকুম, হিকপো অনলাইন শপিংয়ে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা একটি খুবই চমৎকার একটি লেদারের ব্যাগ নিয়ে আপনার রিভিউ ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওতে আমরা মূলত এই লেদারের এই ব্যাগটি সম্পর্কে টোটাল এই ব্যাগটি কীভাবে কাজ করবে এবং টোটাল কী কী সুযোগ সুবিধা ব্যাগটি রয়েছে এবং কারা এই ব্যাগটি ইউজ করবেন সবগুলো বিষয় নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। চলুন আমরা সরাসরি এখন এই ব্যাগটি সম্পর্কে রিভিউ ভিডিওতে চলে যাই। তো এখন আমরা এই পিওর লেদার এই ব্যাগটি আমরা টোটাল দেখাবো এবং এখানে সবগুলো বিষয় আমরা রিভিউ করে দেখাবো এবং পাশাপাশি এই প্রোডাক্টে আপনি কোন জিনিসগুলো আপনি ইউজ করতে পারবেন এবং কিভাবে ইউজ করবেন সেই বিষয়টা আমরা এখানে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমরা যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাজ ইউজুয়াল এটি হচ্ছে আপনার লক। তো আপনি যদি এখানে থাকেন এটা আপনার দুইটা চেম্বার রয়েছে, যে লক দুটি আপনি ওপেন করবেন জাস্ট স্লাইটলি আপনি এটি একটু ডাউন করে যখন আপনার সামনের দিকে টানবেন, অর্থাৎ আপনি যে পাশে রয়েছেন এই পাশে যখন টানবেন আপনার ব্যাগটি ওপেন হয়ে যাবে। এখানে আরেকটি এটি হচ্ছে আপনার এই ব্যাগে আপনার একটি কি রয়েছে, যে কিটি আমরা এইখানে আমরা এটি ইউজ করতে পারবো লক করার জন্য। এই কিটা আমরা লক করার জন্য এখানে আমরা মূলত ইউজ করতে পারবো। তো আমরা ব্যাগটি ওপেন করার আগে আমরা চারিদিকে দেখি। তো আমরা যদি ব্যাগটি যদি একটু পিছনের সাইডটি আমরা যদি একটু অ্যাঙ্গেল থেকে দেখি এবং আমরা যদি আর একটু এইভাবে দেখেন আপনি দেখতে পাচ্ছেন। তো আমরা এবার ব্যাগটি একটু ওপেন করব। তো ওপেন করলে আমরা ওপেন করলাম। আমরা ওপেন করার পরে আমরা দেখি এই ব্যাগে আপনার টোটাল আমরা দেখতে পাচ্ছেন টোটাল আপনার তিনটা চেম্বার এখানে রয়েছে। একটা চেম্বার যেটা হচ্ছে আরেকটি যেটা আমরা দেখি সেটা হচ্ছে আরেকটা দুটি চেম্বার, দেন আরেকটা হচ্ছে আপনার 3 নাম্বার যে চেম্বারটি, এবং এই চেম্বারগুলোর স্পেস আমরা দেখতে পাচ্ছি অনেক বেশি আপনার স্পেস রয়েছে। তো আমরা এখানে আরেকটি দেখতে পাচ্ছি যেটা হচ্ছে অন করলে আমরা একটি বেল্ট মূলত দেখতে পাচ্ছি। আমরা পরবর্তী দেখব এই বেল্ট আসলে কীভাবে ইউজ করা যায়। তো আমরা এখানে দেখলাম পিছনে যদি আমরা একটু দেখি, এই পিছনে আমরা আরেকটি চেম্বার এখানে দেখতে পাচ্ছি যেখানেও দুটি লক রয়েছে যেটি আপনি লক করতে পারবেন এবং এই চেম্বারটা আমরা দেখছি খুব আপনার অনেক স্পেস এখানে রয়েছে, যেখান থেকে আপনি অনেক কিছু চাইলে রাখতে পারবেন। তো আমরা ব্যাগটি যদি একটু দেখি চারিদিক দিয়ে, তাহলে এই হচ্ছে অবস্থা। আমরা দেখি এই ব্যাগে আপনার মূলত আপনি কোন কোন জিনিসগুলো এই ব্যাগে আপনি ক্যারি করতে পারবেন সেই জিনিসগুলো আমরা একটু দেখি। যেমন আমরা একটি ল্যাপটপ, যেটি হচ্ছে আমরা এই চেম্বারে আপনি দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে আমরা এখানে তিনটি চেম্বারের আপনার মাঝখানে যে চেম্বারটি রয়েছে এটি হচ্ছে মূলত আপনার ল্যাপটপের জন্য। আপনি খুব অনায়াসে এবং খুব আরামসে আপনি এই ল্যাপটপের জন্য এটি ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা ল্যাপটপটি রেখেছি এবং এখানে আপনার রয়েছে, আপনি এটার সাথে আপনি কানেক্ট করতে পারবেন। এবং এখানে একটা জিনিস সেটি হচ্ছে আপনার এখানে কলম রাখার একটি স্পেস দেওয়া রয়েছে দুটি। দেন আপনি আপনার প্রয়োজন অনুসারে আপনার বিভিন্ন বই আপনি এখানে রাখতে পারবেন। দেন পাশাপাশি আপনি যদি চান এখানে বিভিন্ন অফিসিয়াল যে ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলো আপনি রাখতে চান, তাহলে আপনি খুব সুন্দরভাবে এই ফাইলগুলো আপনি রাখতে পারবেন। দেন এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে স্পেসের পরিমাণটা কিন্তু অনেক বেশি। এখানে আমরা অল্প কিছু ফাইল রাখলাম, আপনার আরও অনেকগুলো ফাইল, আপনার বই, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি খুব আরামসে খুব অনায়াসে এখানে আপনি রাখতে পারবেন। তো আমরা রাখলাম। দেন আমরা এটা যদি একটু লক করি, দেন দেখতে পাচ্ছেন এটা আমরা করলাম। দেন আমরা জাস্ট এই জিনিসটা করে এখানে আমরা ব্যাস এটি আপনার লক হয়ে গেল। লক হয়ে যাওয়ার পরে এখানে আমরা এটা আমরা হ্যান্ড হিসাবেও আপনার খুব সুন্দরভাবে এটি হাতে আমরা ইউজ করতে পারবো যদি আপনি হাতে ইউজ করতে চান। এবং আমরা যেটি দেখতে পাচ্ছি যেটি হচ্ছে একটি বেল্ট রয়েছে, এই হচ্ছে আপনার বেল্টটি। এবং এই বেল্টটিও খুবই সুন্দর একটি বেল্ট। আপনি এখানে যেটি হচ্ছে এই স্পেসে আমরা যদি বেল্টটি কানেক্ট করি দেন আমরা এদিকে কানেক্ট করলাম, এই হচ্ছে কানেক্ট করলাম। দেন আপনি এই বেল্টটি এখানে যেহেতু এটা অনেক লম্বা একটি বেল্ট, আপনি আপনার মতভাবে যেভাবে আপনার প্রয়োজন সেই অনুসারে আপনি এই বেল্টটিকে অ্যাডজাস্ট করতে পারবেন। অ্যাডজাস্ট করে আপনি এটি শোল্ডার ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন এবং এটি তো আপনি অফিসিয়ালি ব্যাগ, যে কোনো অফিসের কাজের জন্য আপনি খুব আরামসে এবং খুব অনায়াসে আপনি এই ল্যাপটপ ব্যাগটি ইউজ করতে পারবেন। এবং যারা একটা হাই কোয়ালিটি প্রফেশনাল মানের ল্যাপটপ ব্যাগ চাচ্ছেন অফিসিয়াল কাজের জন্য, অফিসে ইউজ করার জন্য, তাদের জন্য এই ব্যাগটি হতে পারে খুবই খুবই চমৎকার একটি ব্যাগ।
আশা করি এই প্রোডাক্টটি সম্পর্কে আপনি সব কিছু দেখেছেন। এরপরে যদি কোনো বিষয় যদি আপনার জানা থাকে তাহলে আপনি আমাদেরকে মেসেজ করে জানাতে পারবেন। তো লেদারের এই অফিস ব্যাগটি যদি অর্ডার করতে চাইলে আপনি ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, যেটি আপনি হিকপো অনলাইন শপিং থেকে আপনি এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো আপনি এছাড়া এই পরবর্তী আরও কী ধরনের কী টাইপের প্রোডাক্ট রিভিউ ভিডিও আপনি চান সেটি আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারবেন। এবং আপনার যে কোনো বিষয়ে, আপনার প্রোডাক্ট সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বার থেকেও আপনি জেনে নিতে পারবেন এবং আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও আপনি জেনে নিতে পারবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।